ব্রাজিলিয়ান ম্যাস্টিফ এই ডগব্রিডটির নামের মধ্যেই রয়েছে ব্রাজিল কথাটি, অর্থাৎ এই ডগব্রিডটির উৎপত্তি বা অরিজিন অবশ্যই ব্রাজিল থেকে। ব্রাজিলিয়ান ম্যাস্টিফ ফিলা ব্রাজিলিয়েরো নামেও পরিচিত। ফিলা একটি পর্তুগিজ শব্দ যার অর্থ হলো হোল্ড। এর থেকেই বোঝা যায় ফিলা ব্রাজিলিয়েরো বা ব্রাজিলিয়ান ম্যাস্টিফ হলো একটি ক্যাচ ডগ। ব্রাজিলিয়ান ম্যাস্টিফের অরিজিন বা উৎপত্তির দুটো থিওরি বা মতবাদ রয়েছে। প্রথমত 15 সেঞ্চুরিতে এদের ইংলিশ ম্যাস্টিফ, ব্লাডহাউন্ড ও বুলডগ মিক্স করিয়ে ডেভেলপ করা হয়েছিল। দ্বিতীয় থিওরি অনুযায়ী লিবিয়ান ইউনিয়নের সময়কালে ব্রাজিলে নিয়ে আসা পর্তুগিজ ও স্প্যানিশ ডগ ব্রিড মিক্স করিয়ে এদেরকে ডেভেলপ করা হয়েছিল। ব্রাজিলিয়ান ম্যাস্টিফকে প্রধানত ক্যাটেল বা গবাদি পশু হার্ডিং ও এদেরকে বড় বড় শিকারী প্রাণী যেমন জাগুয়ারের থেকে প্রোটেক্ট করার জন্য ব্যবহার করা হতো। এছাড়া এদেরকে দিয়ে স্লেভ বা কৃতদাসদেরকেও ধরা হতো। প্রসঙ্গত বলে রাখা উচিত, সে সময় ব্রাজিলে কৃতদাস প্রথা ছিল একটি আইনি প্রথা এবং এদেরকে আরও একাধিক কাজেও ব্যবহার করা হতো। এরা ব্রাজিল ছাড়া অন্যান্য দেশে এখনও পর্যন্ত অতটা জনপ্রিয় ডগ ব্রিড নয়। ব্রাজিলিয়ান ম্যাস্টিফের শারীরিক বৈশিষ্ট্যের কথা বলতে গেলে এরা একটি জায়ান্ট সাইজের মোলোসর ডগ ব্রিড। এদের শর্ট কোট সফট ও স্মুথ হয়ে থাকে, যা একাধিক কালারে পাওয়া যায়, যেমন ফন, ব্রিন্দেল ও ব্ল্যাক কালারে এদেরকে পাওয়া যায়। এদের স্কিন খুবই লুজ হয় এবং এরা যথেষ্টই হেভি বোন একটি ডগ ব্রিড। এদের মাথার আকার বেশ বড় হয় ও এদের কানও বেশ বড় হয় এবং ভাঁজ করা বা ড্রপড হয়ে থাকে। এদের পাও বেশ হেভি বোন্ড হয়ে থাকে। এদের শারীরিক গঠনও অন্যান্য ম্যাস্টিফ ডগ ব্রিডের মতো অনেকটাই একই রকমের হয়ে থাকে। ব্রাজিলিয়ান ম্যাস্টিফের মেল ও ফিমেলের মধ্যে হাইটের পার্থক্য দেখা যায়। এদের মেলদের ক্ষেত্রে হাইট হয় 26 to 30 ইঞ্চেস এবং ফিমেলদের ক্ষেত্রে হাইট হয় 24 to 28 ইঞ্চেস। এদের ওয়েট মেলদের ক্ষেত্রে প্রায় 50 কিলোগ্রাম পর্যন্ত হয়ে থাকে এবং ফিমেলদের ক্ষেত্রে ওয়েট প্রায় 40 কিলোগ্রাম পর্যন্ত হয়ে থাকে। এদের গড় জীবনকাল প্রায় 9 থেকে 11 বছর পর্যন্ত হতে পারে। ব্রাজিলিয়ান ম্যাস্টিফ খুবই প্রোটেক্টিভ ও অ্যাগ্রেসিভ স্বভাবের একটি ডগ ব্রিড। এরা স্ট্রেঞ্জারদের প্রতি খুবই সতর্ক স্বভাবের হয়ে থাকে ও এদের মাস্টারকে প্রোটেক্ট করার জন্য এরা সবসময় রেডি থাকে। এরা খুবই লয়াল স্বভাবের একটি ডগ ব্রিড। এদেরকে প্রথম থেকেই অর্থাৎ পাপি অবস্থাতেই খুব ভালো মতো করে সোশ্যালাইজেশন করানো উচিত। এদেরকে প্রথম থেকে খুব ভালো মতো করে সোশ্যালাইজ না করালে এরা বড় হয়ে প্রচণ্ড রকম অ্যাগ্রেসিভ স্বভাবের হয়ে যেতে পারে। তখন এদেরকে কন্ট্রোল করা খুবই মুশকিল হয়ে পড়ে। তবে একটি ওয়েল সোশ্যালাইজড ব্রাজিলিয়ান ম্যাস্টিফ খুবই শান্ত স্বভাবের হয়ে থাকে। ব্রাজিলিয়ান ম্যাস্টিফের জায়ান্ট সাইজের জন্য এদেরকে রাখতে গেলেও একটি যথেষ্টই বড় ও খোলামেলা বাড়ির প্রয়োজন হয়। ফার্স্ট টাইম ডগ ওনারের জন্য ব্রাজিলিয়ান ম্যাস্টিফ একদমই উপযুক্ত একটি ডগ ব্রিড নয়। এদেরকে রাখতে গেলে একজন কনফিডেন্ট ও এক্সপিরিয়েন্স ডগ ওনারের প্রয়োজন হয়, যে আগেও এরকম জায়ান্ট ডগ ব্রিড রেখেছে। সেই কেবলমাত্র ব্রাজিলিয়ান ম্যাস্টিফকে খুবই ভালো করে রাখতে পারবে। ব্রাজিলিয়ান ম্যাস্টিফের মধ্যে একটি কমন হেলথ প্রবলেম হলো হিপ ডিসপ্লাইশিয়া। তো বন্ধুরা, ডগ ফ্যাক্টস বেঙ্গলিতে ব্রাজিলিয়ান ম্যাস্টিফ নিয়ে আজকের এপিসোডে এ পর্যন্তই। এরকমই ডগ ব্রিড রিলেটেড ফ্যাক্টস বাংলায় পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন ডগ ফ্যাক্টস বেঙ্গলিকে, পাশাপাশি বেল আইকনটিতেও ক্লিক করে দিন। এতে করে আপনারা পাবেন আমাদের আপকামিং ডগ রিলেটেড ভিডিওর নোটিফিকেশন সবার চাইতে আগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্টস করবেন এবং আপনাদের শার্মের প্রেমী বন্ধুদের সঙ্গেও অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।